নমস্কার সবাইকে, ওয়েলকাম টু মাই মিনি ব্লগ। দুপুরবেলা ছাদে গিয়ে দেখি আকাশটা বেশ মেঘলা করে আছে। ব্যাস বলতে না বলতেই ঝুমিয়ে বৃষ্টি। এরকম একটা রেইনি ডে না আমার খুব ভাল লাগে। স্নান করে এসে কিছুক্ষণ বারান্দায় বসেছিলাম, তারপর এই ঠান্ডা ওয়েদারে টানা কিছুক্ষণ ঘুম দিয়ে নিলাম। সন্ধ্যাবেলা যে নেল পলিশটা পরেছিলাম সেটাই দেখাচ্ছিলাম তোমাদের। তারপর মা টিফিনের জন্য মোচার চপ করে দিল, আর তারপর খেয়েছিলাম একটু কোল্ড ড্রিঙ্কস। তো চলো আজকের মতো টাটা।